Audio Jungle. Audio Jungle. তার বন্ধুরা, আমি আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চলে এসেছি। তাই যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? শুভ দীপাবলিতে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। আমি এই সারা পুজোতে আপনাদের সঙ্গে বড় কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, একটু পার্সোনাল প্রবলেম ছিল তাই। তো যাই হোক, সময় সুযোগ পেলে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আজকে মনে হলো যে অনেকদিনই বন্ধু বান্ধবের সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। তো আজ আমি একটা চিকেন দিয়ে তো অনেক রকম রেসিপি তৈরি করা হয়, তা আমি ভাবলাম আজ চিকেন দিয়ে খাট্টা মিঠা চিকেন, পুজোর পর একটা বেশ টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা চিকেন যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, অবশ্যই আমার ভালো লাগবে। আমি জানি আপনারা সবাই প্রত্যেকে পুজোতে অনেক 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 আনন্দ করেছেন। আমি ঈশ্বরের কাছে কামনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন। তো আমি আমার রান্নাটা স্টার্ট করতে চলেছি। দেখুন আমার তেলটা গরম হয়ে এসছে। তা আমি এর মধ্যে কি কি সম্বাদ দিচ্ছি দেখাচ্ছি। দেখুন, দারচিনি, গোলমরিচ, এলাচ, বড় এলাচ, সমস্ত কিছুটা আমি সম্বাদ দিলাম। এখন আমি এখানে কতগুলো বড় বড় করে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে আমি এখানে ছেড়ে দিলাম। তা আজকে চিকেনটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব, কেননা এই চিকেনটা তো অনেক রকমভাবে করা যায়। তা আজকে আমি ভাবলাম একটু অন্যরকমভাবে চিকেন করি। চিকেন দো পেঁয়াজা করা যায়, চিকেনের তন্দুরি করা যায়, নানা রকমই করা যায়, চিকেন কষা। আজকে আমি করবো খাট্টা মিঠা চিকেন, একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল থাকবে। তো বন্ধুরা, আপনারা কোথায় কোথায় থাকতে দেখতে গেলেন, আমার সঙ্গে শেয়ার করুন। তো আপনাদের গল্প আমি শুনি, তাই না বলুন? তো আজকে এই যে চিকেনটা রান্না করছি, এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসুন দেখুন, যে চিকেনগুলোর পিস দেখেছেন, চিকেনগুলো এরকম বড় বড় করে পিস করে রাখা হয়েছে, বড় করে পিস করা হয়েছে। এখানে রয়েছে ক্যাপসিকাম রয়েছে, এখানে আমি আদা, রসুন আর লঙ্কাটা মানে পুরো মিহি করে বাটি নিয়ে একদম একটু আধ বাটা করে বেটে রেখেছি। এখানে লাগছে দই, আমি 1 বাটি দই রেখেছি। এখানে আমি গরম মশলা গুঁড়োটা করেছি, এর মধ্যে রয়েছে গরম মশলা গুঁড়োটাতে রয়েছে আপনার বড় এলাচ, তারপরে হচ্ছে শাহি জিরা, শাহি মরিচ, আর এখানে এমনি রয়েছে আপনার এগুলো সব শাহি মরিচ। এগুলো দিয়ে আমি এটাকে পেশাই করে রেখেছি। এই মশলাটা আমি বিরিয়ানিতেও ইউজ করে থাকি অনেক সময়। কোনো সময় কারোর জানতে ইচ্ছে হলে আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি এই মশলাটা কীভাবে তৈরি করেছি আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমি এই মশলাটা করেছি। আর আমি এখানে লঙ্কা যেহেতু ওখানে আমি পেশাই বেটে দিয়েছি আধ বাটা করে, সেখানে আমি এরকম করে লঙ্কাটাকে চিড়ে রেখেছি। লাগছে আমার টমেটো সস, এখানে আমি টমেটো সস কিষানের টমেটো সস রেখেছি। আর খাট্টা মিঠা যেহেতু একটু তো টক লাগবেই, তার জন্য দেখুন আমি এখানে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি ইউজ করব। এখন আমার রান্নাটা স্টার্ট করি বন্ধুরা, আপনারা চলুন দেখুন। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে এখন দেবো সেটা হচ্ছে আমি এই আধ বাটা করে রেখেছি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি খুব বেশি মিহি করিনি। অ্যাকচুয়ালি এই চিকেনটা না পরোটা দিয়ে ভাতের চাইতেও পরোটা দিয়ে যদি আপনি খান, পরোটা বা ফ্রাইড রাইস, হ্যাঁ এইসব চিকেনটা খুব ভালো লাগছে খেতে। আপনারা দেখুন, আমি আশা রাখছি অবশ্যই আপনাদের এই চিকেনটা ভালো লাগবে। চিকেন রান্নাটা আমি নিজে
দিয়ে দিচ্ছি। ভালো করে এখন একটু কষাতে হবে। এখন আমি পরিমাণ মতো নুন দেবো এর মধ্যে। কিন্তু মাংসটা না আমি আপনাদের বলতে ভুলে গেছি, মাংসটা আমি লেবু, পাতি লেবু আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। অল্প সামথিং নুন দিচ্ছি, পরে লাগলে আমি আবার দেবো। এখন আমি একটু দিচ্ছি এর মধ্যে হলুদ, যেহেতু বলেছি খাট্টা মিঠা হবে সেহেতু মিঠাটাকে আগে দিচ্ছি। চিনি হালকা পরিমাণে একটু চিনি দিচ্ছি, যেহেতু দইটা আমি মাদার ডেয়ারি দই নিয়েছি, ওটা একটু মিষ্টি আছে, সেই পরিমাণে অল্প করে চিনি দিলাম। এখন আমি ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমি এখন একটা যেটা আমি করতে যাচ্ছি সেটা আমি আপনাদের দেখাবো অবশ্যই। সেটা হচ্ছে যে মশলাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, শাহি জিরা, শাহি মরিচ আর জয়িত্রী আর জাফরানি, এইগুলো দিয়ে আমি শুকনো খোলা, এটা দেখুন, এটা বাটাটা দেখেছেন, এটা একটু গোটা গোটাও রয়েছে, পুরো একদম মিহি করে করিনি আমি। এই মশলাটা আমি করেই রাখি, বিরিয়ানি করলে আমি এটা একটু ইউজ করে থাকি। যদি এই মশলা রেসিপিটা আপনারা জানতে চান মশলাটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই যে দইটা আমি রেখেছি, এই দইয়ের মধ্যে আমি এই মশলাটাকে দেব। এর মধ্যে একটু নুন দেব, নুন দিচ্ছি, একটু হালকা চিনি দেবো, হালকা চিনি দেবো, দিয়ে এই দইটাকে আমি ভালো করে ফেটাবো। মাংসটা হালকা একটু সেদ্ধ হয়ে এসছে, আমি এখন এই দইটা যে ওই মশলা দিয়ে চিনি আর ফেটিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দারুণ একটা স্মেল বেরিয়েছে, আপনারা এখানে দাঁড়িয়ে বুঝতে পারবেন। তো যাই হোক, দারুণ একটা স্মেল বেরিয়েছে, বুঝলেন। মাংস আমি সবসময় চেষ্টা করি নতুনত্ব রকমভাবে, নানা রকমভাবে কী করা যায়, এই জিনিসটাকে নিয়ে কী করা যায় মাথায় ঘুরতে থাকে। তো আমি এটা এই রেসিপিটা আরও একদিন করেছিলাম, দেখলাম বাড়ির সকলেরই খেয়ে খুব প্রশংসা করলো, ভালো লেগেছে, তাই আজকে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো এটা আমি একটা ঢেকে দিলে হোক। হ্যাঁ, তো আমার মাংসটা হয়ে এসছে বন্ধুরা, কিছুটা সময় বাকি আছে। যাই হোক, আমি এই সসটা রেখেছিলাম, সসটা আমি দিয়ে দিচ্ছি। ঢেকে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, মাংসটা আমার হয়ে এসছে, দারুণ একটা কালার এসছে,
আর গন্ধ যে যা বেরাচ্ছে সেটা আমি আপনাদের সঙ্গে আর কীভাবে, যাই হোক। তো আজ যে রান্নাটা করলাম আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। পুজো পার্বণের মধ্যে নতুনত্ব রান্না, ও দেখতে পাচ্ছেন এই ভরা বাটিটা না সম্পূর্ণ আমি আপনাদের জন্য তুললাম। তো আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো বন্ধু অবশ্যই জানাবেন। এই শুভ দীপাবলিতে আপনারা আমার ভালোবাসা নিন, আর বড়দের প্রণাম জানাচ্ছি। যে যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, খুব ভালো থাকুন। ঈশ্বরের কাছে আমি এই মা কালীর কাছে আমি এই প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন। তো অনেক দিনই বন্ধু আপনাদের সঙ্গে আমার কোনো কথাবার্তা হয়নি। আমি চেষ্টা করব আগামী দিন নতুনত্ব ভালো ভালো ভিডিও, ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনারা আমার সঙ্গে থাকুন। আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। আর যেতে যেতে আপনাদের কাছে তো আর আমার কিসের চাওয়া, বন্ধু মানেই তো আপনারা তো না চাইতেই আমাকে সব কিছু দিচ্ছেন। তো একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, এই যে বেল বাটনটা আছে অবশ্যই আপনারা প্রেস করবেন। এই বলে এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো খাওয়া দাওয়া, নতুন কোনো পান নিয়ে। এই বলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।